আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মনিস কুকবুক। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করছি, চিকেনের দিয়ে আলুর ঝোল। এটা খুবই একটা কমন রেসিপি এবং কি সহজ রেসিপি। আমাদের বাঙালিদের মধ্যে এটা খুবই একটি কমন রেসিপি। আমরা সবাই ঘরে ঘরে তৈরি করে থাকি। এটার টেস্ট কেমন হয় আমরা সবাই জানি। তবুও যারা নতুন রান্না শিখছেন, আমি আশা করছি আমার আজকের রেসিপিটি তাদের উপকারে আসবে। চলুন যাই আমার আজকের রেসিপিতে আমি কিভাবে খুব সহজ করে তৈরি করছি। এখানে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যখনই তেল গরম হয়ে আসবে তখন আমি গরম মশলাগুলি অ্যাড করে দিব। এখানে আমি দিয়েছি দারচিনি, তেজপাতা, এলাচি, লবঙ্গ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর কয়েক সেকেন্ড আমি গরম মশলাগুলিকে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে গরম মশলাগুলিকেও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি আজকে 1.5 কেজি পরিমাণ চিকেন রান্না করব, সেজন্য আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। একটা চিকেনের জন্য আমার কাছে মনে হয় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলেই ঠিক হয়। সেজন্য আমি 1.5 কেজির জন্য 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি অ্যাড করে দিব অন্য মশলাগুলি। এখানে আমি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো আদার পেস্ট, আর 1 টেবিল চামচের মতো রসুনের পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আদা রসুনকে। এখন আমি অ্যাড করে দিচ্ছি অন্য মশলাগুলি। 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি আমি মরিচ পাউডার, 1 চা চামচের মতো ধনিয়া পাউডার, 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ পাউডার, আর সেই সাথে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো গরম মশলা। পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব এবং কি 4-5 মিনিটের মতো আমি ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে যখন দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে এসেছে, উপরে তেল ভেসে উঠেছে, তখন আমি ভালোভাবে কেটে ওয়াশ করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে কাটতে পারেন চিকেন। ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। ভালোভাবে মশলার সঙ্গে আমি চিকেনগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছু আলু। এটা একদমই একটা কমন রেসিপি। আমরা চিকেনের সাথে আলু দিয়ে মুরগির ঝোলটা করে থাকি। ভালোভাবে আমি আলুগুলোকেও অ্যাড করে নিয়েছি। এখানে আমি 2টো আলু দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। কভার করে দিয়ে আমি 6-7 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি কভার উঠিয়ে দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে দিচ্ছি। কিছুটা পানি উঠে এসেছে, দেখতে পাচ্ছেন এখনো পুরোপুরি কষা হয় নাই। আলুটা যেহেতু নরম হয়ে গিয়েছে, আলুগুলিকে এখন আমি তুলে নিব। আলু তুলে নেওয়ার পরে আমি চিকেনটাকে আরো কিছুক্ষণ কষাবো। এইভাবে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। দিলে টেস্টটা আরো ভালো হয়। ভালোভাবে আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব বড় একটি টমেটো কুচি। আপনারা এখানে টমেটো পেস্ট করেও দিতে পারেন, আবার এইভাবে কুচি করে কেটেও দিতে পারেন। চিকেনের সঙ্গে টমেটোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি কভার করে দিয়ে একদম 7-8 মিনিটের মতো আবারও কুক করব। 7-8 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন টমেটোগুলি একদম চিকেনের সঙ্গে গলে গিয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে টমেটো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, একদম টকবগে গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন কম বেশি। যেহেতু আজকে আমি আলু দিয়ে মুরগির ঝোল করছি, সেজন্য ঝোল ঝোল রাখবো। এখন আমি তুলে রাখা আলুগুলোকে আবারও অ্যাড করে দিচ্ছি মুরগির সঙ্গে। ভালোভাবে অ্যাড করে দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কভার করে দিয়ে আবারও 7-8 মিনিটের মতো কুক করে নিব। দেখতে পাচ্ছেন একদম ঝোল ঝোল আছে এখনো। আমি এরকমই ঝোল রাখতে চেয়েছি, এর চেয়ে আমি আর বেশি কমাবো না। আজকে আমি একদম ঝোল ঝোল রান্না করছি। অলরেডি আমার একদম মাংসগুলি সুসিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলার জাল কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার মজাদার আলু দিয়ে মুরগির ঝোল। তো আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।